হ্যালো গাইস, আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা গুয়াহাটি থেকে সুইফট ডিজায়ার গাড়ি বুক করে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু কোথায় যাচ্ছিলাম সেটাই বলিনি। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি শিলং। চা বাগান আর পাহাড়ের আঁকা বাঁকা রাস্তার মধ্যে দিয়ে আমরা এগিয়েছিলাম আমাদের গন্তব্যের দিকে। গুয়াহাটি থেকে শিলংয়ের দূরত্ব প্রায় 100 কিলোমিটার, আর আমাদের যেতে সময় লাগবে অ্যাটলিস্ট 3 ঘন্টা। জঙ্গলে ঘেরা আঁকা বাঁকা রাস্তা আর নদী দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে আরও কাছে এগিয়ে যাচ্ছিলাম। যেতে যেতে দেখতে পেলাম শিলংয়ের বিখ্যাত উমিয়াম লেক। আর এভাবেই ধীরে ধীরে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল শিলং। শিলং পৌঁছে আমরা ফার্স্টে আমাদের হোটেলে চেক ইন করে নিলাম, দেন ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম এনটিটিসির অফিসে আমাদের 3 দিনের ট্যুর বুক করে নেওয়ার জন্য। এই রকম আরও মিনি ব্লগ দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।